হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানাবো বাটার চিকেন। তার জন্য পেঁয়াজ, টমেটো আর মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। মাংসটা আমি অল্প টক দই, আদা, পেঁয়াজ, রসুন দিয়ে ম্যারিনেট করে রেখেছি। তারপরে মাংসটা তেলে একটু ভেজে নেব হালকা করে। আর তারপরে কড়াইতে আবার নতুন তেল দিয়ে গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। তারপর দেবো কাজু আর টমেটো। ওর মধ্যে দিয়ে দেবো একটু বাটার, মানে পুরো বাটারটাই দিয়ে দেবো, ছোট পাওয়া যায়। তারপরে আরেকটু নেড়ে নিয়ে ওর মধ্যে নুন আর হলুদ দিয়ে ওটাকে মিক্সিতে পেস্ট করে পেস্টটাকে ভালো করে ছাঁকনিতে পিউরিফাই করে ব্যাটারটা রেডি। তারপর কড়াইয়ের মধ্যে বাটার দেবো আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ওর মধ্যে ওটা দিয়ে দেবো। দেন ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর কালার যে হয় লাল লঙ্কাটা, ওইটা দিয়ে দেবো। তারপর আস্তে আস্তে চিকেন গুলো দিয়ে দেবো। আর দেন মেন ইনগ্রিডিয়েন্ট যেটা অ্যাড করবো সেটা হলো ক্রিম, একটু বাটার, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে তারপর একটু ফুটিয়ে ওর মধ্যে ক্রিম ছড়িয়ে দেবো। আর আমাদের ইয়াম্মি বাটার চিকেন রেডি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। বাই।